মেয়ে ভাই হিসাবে জানছে ধর তোর হিসাব তুই দেখ খাতার যে চুল আর চুল ভুল আর ভুল এই বেটা আমি কখন ভুল করলাম তোর হিসাব তুই নিজেই লেখা গেলি আবার একটু পরে এক কবি যে আমি ভুল লেখি আমার নামে যায় জায়গা জায়গা বদনাম করে দেখবে পিঠা দাঁড়ান দাঁড়ান এ কি কইছে আপনি বুঝতে লইছে মেলা করি এ বলছে যে খাতার ভিতরে মাথার চুল আর চুল